প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের সামনে নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের পর্বে আমি আপনাদেরকে অসম্ভব মজার একটা চিকেন রেসিপি দেখাবো। তাহলে চলুন দেখে নিয়ে পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে 1.5 কেজি মুরগির মাংস নিয়েছি, আর মাংসের পিসগুলো আমি এরকম একটু বড় করে কেটে নিয়েছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে নিয়েছি। এবারে মাংসটা আমি মেরিনেট করে নেব। মাংসের জন্য প্রথমে আমি আপনাদেরকে একটা মশলা তৈরি করে দেখাবো। আমি এখানে দারুচিনি নিয়েছি 4-5 টুকরা, লং নিয়েছি 6টা, একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ নিয়েছি, একটা নিয়েছি স্টার মশলা, জয়ত্রী নিয়েছি 1 টুকরা, এলাচ নিয়েছি 6টা, সাদা গোলমরিচ নিয়েছি 10 থেকে 12টা, গোটা জিরা নিয়েছি 1 টেবিল চামচ। এবারে মশলাগুলো আমি হালকা একটু ভেজে তারপর এটা ব্লেন্ড করে নেব। এখানে আমি একটা প্যানে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি 1 কাপ। এবার তেলটা গরম হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করছি। তেলটা একটু গরম হলে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কাঁচামরিচ বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, আগে থেকে ভেজে পাউডার করে রাখা সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, কাজু বাদাম বাটা দিচ্ছি 3 টেবিল চামচ, টক দই দিচ্ছি 1/2 কাপ। আমি এখানে 1/2 কাপ টক দই নিয়ে তারপর সেটা পানি ঝরিয়ে একটু ফেটে নিয়েছি। আর এই টক দইটা আমার বাসায় তৈরি করা। বাসায় কিভাবে টক দই তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। মরিচের গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। হলুদ দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিচ্ছি 2 চা চামচ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবারে সব মশলাগুলো আমি হাত দিয়ে ভালো করে মাংসের সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। আর এই মাংসটা মাখানো কিন্তু আপনাকে হাত দিয়েই করতে হবে, কোনো প্রকার চামচ দিয়ে আপনি এই কাজটা করবেন না, তাহলে ঠিকমতো মাংসের গায়ে মশলাটা মাখবে না। এজন্য হাত দিয়ে খুব ভালো করে মাংসটা আপনাকে এভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। মাংসটা কিছুটা মাখানোর পর আমি আগে থেকে যে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি এবার এই মাংসের ভিতর দিয়ে আবারও মাংসটার সঙ্গে এটা মাখিয়ে নিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। আমি ধনিয়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়ে আবারও এটা মাংসের সঙ্গে মেখে নিচ্ছি। আপনারা প্রথমেই সব মশলার সঙ্গে ধনিয়াটাও দিয়ে নেবেন। এবার এটা আমি ঢেকে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখা সেই তেলটা আবারও একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, আর দিচ্ছি 3-4 টুকরো দারচিনি এবং 3টা এলাচ। এবার এটা আমি একটু ভেজে নিচ্ছি। এই 1 মিনিটের মতো একটু ভেজে নিয়ে এবার আমি আগে থেকে সেই ম্যারিনেট করে রাখা মাংসটা এর ভিতর দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে বাটির থেকে সব মশলাগুলো কিন্তু কেখে আপনাকে এই মাংসের ভিতরেই দিয়ে দিতে হবে।
কারণ এই মাংসটা রান্না করতে কিন্তু প্রচুর মশলার প্রয়োজন হয়, এজন্য কোনো মশলাই বাদ দিবেন না। এবার এই মাংসটা আমি একটু কষিয়ে নিচ্ছি। মাংসটা আমি 2-3 মিনিট এভাবে একটু কষিয়ে নিয়ে এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 4-5 মিনিটের জন্য, এবং এ পর্যায়ে গ্যাসটা আমি মিডিয়াম টু হাইতে রাখছি। আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দর্শক দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও মাংসটা একটু নেড়ে দিচ্ছি। মাংসটা আমি আবারও ঢেকে রেখে দিচ্ছি আরও 5-6 মিনিটের জন্য, এবং এ পর্যায়েও গ্যাসটা আমি মিডিয়াম টু হাইতে রাখছি। আমি ফিরে এসেছি 5 মিনিট পর। দর্শক দেখতেই পাচ্ছেন আমার মাংসের উপরে এখনও অনেকটা পানি আছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এ পর্যায়ে মাংসটা আর ঢেকে দেব না। এ পর্যায়ে যদি আমি মাংসটা ঢেকে দিই তাহলে মাংসটা আমার বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি আরও 5-6 মিনিট ধরে মাংসটা এভাবে কষিয়ে নেব যত সময় না মাংসের থেকে পুরো পানিটা শুকিয়ে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, মাংসের উপরে তেলটা ভেসে উঠেছে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ দুধ। আর এই দুধটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। আপনারা কাঁচা দুধটা কখনোই ব্যবহার করবেন না, তাহলে মাংস থেকে দুধের একটা গন্ধ বের হতে পারে। এজন্য দুধটা আগে থেকে একটু ফুটিয়ে রাখবেন। 1 কাপ দুধ দেওয়ার পর আমি এর ভেতরে যে বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আরও 1/2 কাপের মতো একটু পানি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে সম্পূর্ণটাই দুধ দিয়ে রান্না করতে পারেন, আবার দুধের পরিবর্তে সম্পূর্ণটা পানি দিয়েই রান্না করতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আরও 5-6 মিনিট রান্না করে নিব। এখানে আমার বাকি যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজের ভিতরে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে পেঁয়াজটা আমি এভাবে একটু ভেঙে নিচ্ছি। পাঁচ 6 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এবার এই চিনি মাখানো পেঁয়াজটা এর ভেতর দিয়ে দিচ্ছি। আবারও আমি মাংসটা একটু নেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি গ্যাসটা কমিয়ে মিডিয়ামে রাখছি। আমি 7-8 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে মাংসটা আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। আর এই পর্যায়ে গ্যাসটা আমি মিডিয়ামের চেয়ে একটু কম রাখছি। আর এই 10-15 মিনিটের ভেতরে ঢাকনাটা কখনো খুলবেন না। প্রয়োজন হলে প্যানটা ধরে একটু নেড়ে দিবেন, কিন্তু ঢাকনাটা খুলবেন না। ফিরে এসেছি 15 মিনিট পর। আমি প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এভাবে আমি গ্যাসের উপরে রেখে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটও কিন্তু আমি কোনোভাবেই ঢাকনাটা খুলব না। ফিরে এসেছি 5 মিনিট পর। এবার ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা অ্যারোমা পাবেন। মনে হবে এক্ষুনি মাংসটা খেয়ে ফেলি। অসম্ভব মজার এই চিকেনটা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। আর এটা খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। আজকের এই রেসিপিটি পছন্দ হলে আপনারা আপনাদের কাছের মানুষের সঙ্গে এটা শেয়ার করবেন, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।